डीजे बापी दुशाई नंबर पोल अभी चुम्बन देबो दुखी माडाग ना सुनले हमें से स्थिर थाकते पारी ना भाभी दुखे ना खेले हमें से एक मुठ तो खाई ना भाभी आ सेई संतान के केमन करे हमें बाधा पुने माटाबो तोमार संगे भाभी जेते देबो ना भाई दुखे जमन तुम्हारे संतान भाभी आज होते कथा दिलाम दुखे आमारी संतान भाभी एक बार शुद्ध तुम एक बार आमारी हस्ते करो समर्पण ओरे दुखे तू चाचा जी कथा ती राजी होस ना बाबा तू आमाय पेले बाजा बने ते जास ना कोका ना मना আমি তোমার কোনো কথা শুনব না মা আমি চাচা জির সাথে যাব মা ওরে দুখি তুই জানিস না বাবা কথা শুন বাবা আমায় পেলে তোর চাচাজির সঙ্গে বাধা পড়েতে যাস না মানা আমি তোমার কোনো কথা শুনবো না মা আমি চাচাজির সাথে যাব মা তাহলে আমার কোনো কথা শুনলি না তাহলে যাবি ওই বাতা বলে না ভাই তো না বলো ভাবি দুঃখে যে আমার কোনো কথাই শোনে না ভাই ভাবি তুমি যে তাই স্থির করেছি এসে ভাই দাও ভাবি ভাই দুঃখে কি আজ আমি মা হয়ে তোমার করে আমি সঁপে দিই দাও ভাবি দাও হায় বাবা দুঃখে বলো ওরে ধনা বলি তোরে শো বলো ভাবি বলো খোদার সময় হলে পরে খেতে দিও ভাই মোর বা খেতে দেব ভাবি খেতে দেব বলো ভাবি দুঃখে যে আব্বা জানে বহুত দিন আগে মারা গেছে সেই আব্বা জানে মনে করে আমার এই মামলা থেকে আজ আমি তোমার হস্তে সঁপে দিলাম ভাবি আমি তোমার শুনে কথা দিলাম ভাবি উপরে আছে খোদা মেহেরবান
নিচেতে আছে খাকি মাতা ত্রিশক্তি অঙ্গীকার করিলাম আমি দুঃখের কোন দিনের জন্য আমি কোন বিপদে ফেলব না ভাবি আমি কোন বিপদে ফেলব না দুঃখী সত্যি আমাকে ফেলে চলে যাবি বাবা কবে ফিরে আসবি জানি না কবে তোর মুখে মারা শুনব তাও আমি জানি না খোকারি এই বাধা বলে যাওয়ার আগে তোর চাঁদ মুখে উড়ে যাও যদি আমার পুরি ডাগরি একবার মামা বলে ও মামা গো ও মামা গো এই তো ডাকছি মামা বলে যাও যদি বাবা আমার ছেলে ডাগরি বারে মামা বলে ও মামা গো ও মামা গো এই তো ডাকছি মামা বলে তুমি যে মোর অমূল্য ধন নির্ধন ধন নামাই ছিলে সে চিন্তা করো না মা গো আমি তো মার পেটের ছেলে যাবার সময় একটি কথা তোকে স্মরণ করে দিই বাবা ওই বাধা পড়েতে বড় বাঘ ভাল্লুকের ভয় আছে জানি না হয়তো কোনো সময় বিপদ আসতে পারে ওই বাধা বনে গিয়ে যদি কোনোদিন বিপদে পড়িস বাবা ওই বনে থাকে সঙ্গে বনের মা বনবিদি তুই তাকে স্মরণ করিস বাবা তেরেই তোকে উদ্ধার করবি আমি তোমার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করবো মা অক্ষরে অক্ষরে পালন করবো মা অক্ষরে অক্ষরে পালন করবো না বলো ভাবি আমার দুঃখে কোনো কথাই যখন শুনলো না তাহলে আর আমি পিছনে ডাকবো না শোনো ভাবে আমাদের এই শুভযাত্রাকারে তোমার ওই চোখের পানি মাটিতে ফেলে আমাদের অমঙ্গলের ছায়া ডেকে দিও না ভাবি শোনো ভাবি আজ আমি যাওয়ার সময় বহুত দিন আগে আমার আব্বা জান মারা গেছে বহুত দিন আগে আমার আম্মি জান মারা গেছে ওগো ভাবি বড় ভাবি গৃহ মাঝে থাকলে হয় আম্মির সমান ভাবি গো যারে সময় তোমার পায়ে লাখো লাখো সালাম দিয়ে গেলাম ভাবি লাখো লাখো সালাম দিয়ে গেলাম ভাবি লাখো লাখো সালাম দিয়ে গেলাম ও মা এই ভাবে দুঃখে কি দুঃখের মায়ের কাছ হতে বিদায় নিয়ে বাদা বনে গমন করলেন
মাঝমাল্লা সবাইকে একত্রিত করে ধোনা মৌলি মানে বাধা বনে যাবে বলে উদ্যত হয়েছে আর এইসব কথা কহিতে লাগিলেন। তাই তো ভাইয়ার গেলে তো দুঃখে আনতে এই কিন্তু এখন ফিরে আসছে না কারো তবে কি দুঃখে কে সে আনতে পারে রে ভাইজান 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 দেখো আমরা দুঃখে কে নিয়ে এসেছি আমি দুঃখে কে নিয়ে এসেছো হ্যাঁ দুঃখে নিয়ে এসেছি ওরে বাপজান আয় আয় রে বাপচার আয় আমরা তোকে সঙ্গে করে রে এখনই যাত্রা করবো এই বাদা বলে এসো এসো আব্বাজান এসো মা এইভাবে তারা একা করে ওই নৌকার উপরে চাল ডাল সবই সাজিয়ে নিলেন নেবার কি বলছেন মাঝিগণ তোমরা সবাই জোর করে নৌকা ছেড়ে দেবে আর যাওয়ার সবাই সবাই মিলে বলো পাঁচ পীর দরিয়ায় বদর বদর পাঁচ পীর দরিয়ায় বদর বদর পাঁচ পীর দরিয়ায় বদর বদর নৌকা ছাড়ো রে আল্লাহ আল্লাহ বলে আল্লাহ আল্লাহ বলে মাঝিগণ বলেন তোমরা এইখানে নৌকা মাধো ঠিক আছে বাবু আমরা এখানে নৌকা এই নাঙ্গল করলাম এই আমরা দেখতে দেখতে বাধা মনে এসে গেছি ভাইজান হ্যাঁ বলো ভাইজান আমরা তো বাধা মনে এসে পৌঁছে গেছি হ্যাঁ ভাইজান হ্যাঁ ওই তো ওই তো ভাইজান ওই তো ওই বাধা বলে সেই জঙ্গলের মধ্যে বড় বড় মম মধুর চাক আমরা দেখতে পাচ্ছি চলো ভাইজান চলো আমরা আমরা কিছু মহল করে আসি চলো ভাই মানায় চলো ওই অদূরে মন দেখতে পাই ওই মনেতে বহু মম মধু দেখতে পাই সবাই আমার সনে চলো ওই মনে হতে মম মধু ভেঙে নিয়ে আমরা আবার ফিরে আসবো তাই চলো ভাইজান তাই চলো হ্যাঁ এসো আর দুঃখে চাচাজি তুমি এই নৌকা থেকে তুমি উপরেতে উঠবে না কিন্তু কেন চাচাজি দুঃখে এই নৌকাতে তুমি বসে থাকবে মাদল বাজাবে মনের আনন্দে গানও করবে আর শোনো কারণ এই মনেতে বহু বাঘ ভাল্লুকের ভয় আছে বহু হিংস্র যন্ত্রের ভয় আছে তাই আমার মনে হয় তুমি নৌকা থেকে উপরে উঠলে তোমার কোনো বিপদ হতে পারে বেশ চাচাজি এসো ভাইজান চলো ভাইজান এসো চলো তাই তো চাচাজির আমাকে লৌকা থেকে নিচে নামতে মানা করে গেছে বলেছে যে এই লৌকার উপরে থাকবি মনের আনন্দে গান গাইবি আর মাদল বাজাবি তাই এই বাধা বনে এসে আজ আমার খুব আনন্দ হচ্ছে তাই কি বলি জানো আমি বিহার ছেলে ভাই আমি বিহার ছেলে ভাই
আমি গান জানি না তালে জানি না শুধুই মাদল বাজাই পাঠিয়ে বনে ঘরে বসে কাঁদে আমার মা দুখিনী পাঠিয়ে বনে ঘরে বসে কাঁদে আমার মা দুখিনী পাঠিয়ে বনে ঘরে বসে কাঁদে আমার মা দুখিনী পাঠিয়ে বনে ঘরে বসে কাঁদে আমি এটা চাচার সাথে ঘুরি ফাঁকে ফাঁকে আমি এটা চাচার সাথে ঘুরি ফাঁকে ফাঁকে এবার আমি বাবু হব গো লাড্ডা বাটব কিছু নাই বেড়ে ছেলে ভাই আমি বেয়ার ছেলে ভাই আমি বেয়ার ছেলে ভাই আমি গঞ্জানি না গঞ্জানি না শুধু মাদল বাজাই গঞ্জানি না গঞ্জানি না শুধু মাদল বাজাই বেয়ার ছেলে ভাই আমি বেয়ার ছেলে ভাই আমি বেয়ার ছেলে ভাই মনে মনে বহু মধু দেখতে পাই কিন্তু ভাঙতে পারছি না কেন কোন অপরাধে মানাই ভাইজান ঠিকই বলেছো ভাইজান ঠিকই বলেছো বনে বড় মোমবাতি দেখতে পাচ্ছে কেন আমরা ভাঙতে পারছি না জানো ভাইজান কেন আমার মনে হয় আমরা কোন নসিবের ফেরে পড়ে গেছে শোনো মানাই খোদা মেহেরবান কি বার রেখেছো আমার নসিবে তাও তো আমি জানিতে পারি না খোদা মনাই আজ রাতে তোমরা সবাই খেয়ে ঘুমাবে আর আমি না খেয়ে নৌকাতে পড়ে থাকব যদি কোনো দেব দেবতার ছলে পড়ে থাকে তাও জানা যাবে আর যদি যদি আমার নসিবের ফেলে পড়ে থাকি তাও জানা যাবে ভাইজান তাই হবে ভাইজান ডানি বাজিগন এসো আমরা সবাই মিলে খানা পিনা সেরে আমরা ঘুমিয়ে পড়ি ঠিক আছে তাই এসে বাবু ওমা এইভাবে ধনা মৌলে না খেয়ে নৌকার উপরে পড়ে আছে কেননা মোমদে ভাঙতে পারছে না তাই গভীর রাত্রে ও জঙ্গলের মধ্যে গভীর রাত্রে দৈববাণী শুনতে পেলে কে না ধনা মৌলে দৈববাণীতে কি বলছেন বলছেন ওরে ধরা তেমন ভাবে না খেয়ে নৌকার উপর পড়ে আছিস কেন আপনি কে সত্য করে পরিচয় দি আমি কে তবে সর ধরাবার সত্য পরিচয় দণ্ডক রক্ষক মনে ছিল ভাটের ঈশ্বর তার পুত্র আমি নাম মোর দক্ষিণ রায় দক্ষিণ রায় দক্ষিণ রায় কিবা দুঃখের কথা ও দক্ষিণ রায় কিবা বলি আমি বড় আশা করে এসেছি এই বাদা মনে মধু ভাঙতে কিন্তু বাদা মনে বহু মম মধু দেখতে পাই আমি ভাঙতে পারছি না কেন কোন অপরাধে কেমন করে ভাঙতে পারবি রে ধরা এই বনের মম মধু যে সব আমারই সৃজন তোমার এই সৃজন যদি হলো তাহলে আমি ভাঙতে পারছি না কেন ধরা কেন তুই ভাঙতে পারছিস না বহুদের হলো আজ আমি আছি উপবাসী তাই তুই আমাকে পূজা দেয় রে তুই যদি আমাকে নর বলে দিয়ে পূজা দিতে পারিস তবে এই বনের মম মধু তুই সংগ্রহ করতে পারবি DJ বাপি দুশায়িক নম্বর পোল